কি যে বলিস, এটা সত্যি যে মিষ্টিকে আমার মনে ধরেছে। চল যাই নদীর পাড়ে, ওখানের আবহাওয়াটা অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি জানি। তো তোর তো আবহাওয়া ভালো লাগে, এখন চল নদীর পার। হ্যাঁ চল তাড়াতাড়ি। হ্যাঁ, তোর দেখি আর তর সইছে না। হেঁটে হেঁটে যাবি নাকি উড়ে উড়ে যাবি? ধ্যাত, তুইও না মজা নেওয়া শুরু করলি আমার সাথে। কে বেশ কিছুক্ষণ পর নদীতে নৌকা দেখা যায়। নৌকাটি ছিল মিষ্টি। কিছুক্ষণের মধ্যে নৌকাটি তাদের সামনে আসে। আরে, কেমন আছো তোমরা? আর আজ তোমরা এত তাড়াতাড়ি এখানে কি করছো? স্কুল নেই বুঝি আজ? স্কুল তো ছিল, তবে বানুর নাকি তোমাকে দেখার ইচ্ছে হয়েছে, তাই তো আর স্কুলে গেল না। মজা করছো নাকি তোমরা? ধুর, হানুর কথা বাদ দাও। তা তুমি এই সময় এখানে যে? তুমিও কি জানতে নাকি যে আমরা এখানে এসেছি? আমি তো সবই জানি। সবকিছুই জানো মানে? তুমি কি করে জানো? আমি তো মজা করলাম। চলো, আজ ঘুরতে যাবে না তোমরা? চলো নৌকায় ওঠো। এরপর হানু আর বানু গিয়ে নৌকায় উঠে আর নৌকায় ঘুরতে থাকে। তখন বানু বলে, মিষ্টি, তোমাকে কিছু বলার ছিল। হ্যাঁ, বলো না কি কথা? আমার আসলে তোমাকে অনেক ভালো লাগে। আমি এই কথাটা অনেক দিন থেকে বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস হয়নি। মিষ্টি, তোমার আমার বন্ধুকে কেমন লাগে? সত্যি বলতে আমারও বানুকে ভালো লাগে, প্রথম থেকেই ভালো লাগতো। এ কথা শুনে তো বানু পুরো মাঝ নদীর উপরে লাফ দিয়ে উঠে। তারা সবাই খুশি হয় এই বিষয় নিয়ে। সেদিন তারা এভাবে খুশি মনে ঘুরতে থাকে। বিকাল হতেই সবাই সবার মতো তাদের বাড়ি চলে যায়। যাক, বানু তো খুব খুশি হয়েছে, ওর খুশিতে আমার খুশি। থাক, এসব ভাবনা বাদ দিয়ে পড়ালেখায় মন দিতে হবে। মাধ্যমিকটা পাশ করলে তবু একটা হাল হবে। আমি কখনো ভাবিনি মিষ্টি আমাকে পছন্দ করবে। কাল আমি স্কুলে যাব না, নদীর পাড়ে যাব। সকালবেলা আর মিষ্টির সাথে দেখা করব। ভাবতেই কত ভালো লাগছে। কখন যে সকাল হবে আর মিষ্টির সাথে দেখা করব। হানু তার পড়ালেখায় মনোযোগী হয় আর বানু মিষ্টির মায়ায় পড়ছিল। কেউ জানতো না যে এরপর কি হতে চলেছে। পরদিন সকালে যাই, স্কুলে যাই। যাওয়ার পথে বানুকেও সাথে নিয়ে যাব। আজ আর স্কুলে যাব না, এখনই নদীর পাড়ে চলে যাব আমি। হানুকে বলবো না, পরে দেখা হলে কিছু একটা বানিয়ে বলে দিব। এই বলে বানু নদীর দিকে চলে যায়। আর হানু স্কুলের জন্য বেরিয়ে পড়ে। স্কুলের রাস্তায় গিয়ে বানুর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু বানু আজ আসে না। কি ব্যাপার, বানু আজ এখনো নেই? ও তো এত দেরি তো কখনোই করে না। ও কি আজ আসবে না নাকি? দেখি, আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আসে কিনা। এই বলে হানু বেশ কিছুক্ষণ ওখানে অপেক্ষা করে, কিন্তু বানু তার পরেও আসে না। তাই হানু একাই স্কুলে চলে যায়। আর অন্যদিকে বানু নদীর পাড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই মিষ্টি তার নৌকা নিয়ে আসে। আরে মিষ্টি, আজ এত তাড়াতাড়ি তুমি এখানে? কারণ আমি জানি তুমি এখানে এসেছো, তাই আমিও এসেছি। তুমি কি করে জানলে আমি এখন নদীর পাড়ে এসেছি? আরে বানু, আমি তো মজা করছিলাম তোমার সাথে। চলো ঘুরে আসি। হ্যাঁ চলো যাই। তা আজ তুমি একাই যে?
হানু যে আসলো না। আমি হানুকে বলিনি, তাইও জানে না আমি এখানে এসেছি। এই কথাটা শুনে মিষ্টির মুখে কেমন একটা হাসি ফুটলো, যেন ও আগে থেকে সব কিছুই জানতো। এরপর হানুকে ছাড়া ভানু একাই মিষ্টির সাথে ঘুরতে বেরোলো। অন্যদিকে হানু স্কুল শেষেও বানুর দেখা পায় না। কি ব্যাপার, এখনো বানর দেখা নেই? মনে হচ্ছে ও কোনো কাজে ব্যস্ত আছে। দেখি কাল আসে কিনা। হানু এভাবে বলে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে, কিন্তু বানু এখন আর স্কুলে যায় না। হানু ওকে দেখতে পায় না। ও নদীর পাড়েও কখনো বানুকে খুঁজতে যেত না, কারণ হানু জানতো বানু হানুকে ছাড়া কখনোই নদীর পাড়ে যেত না। তবে হানু এবার চিন্তায় পড়ে যায়। আমি তো বুঝতেই পারছি না বানর হয়েছে কি। না সারাদিন ওকে বাড়িতে পাই, আর না নদীর পার। হ্যাঁ, নদীর পার। নদীর পাড়ে গিয়ে আমার খোঁজ নেওয়া দরকার। হানু আর দ্বিতীয়বার না ভেবেই নদীর পাড়ে যেতে থাকে। বেশ কিছুক্ষণ পর হানু নদীর পাড়ে চলে যায়। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও হানু সেখানে বানুর কোনো দেখাই পায় না। অনেকক্ষণ অপেক্ষা করার পর হানু বলে, আমার খুব চিন্তা হচ্ছে বানুকে নিয়ে। ওর সাথে অনেক দিন থেকে দেখা হয় না। ওকে কোথায় খুঁজে পাবো? না স্কুলে যায়, না রাস্তায় কখনো দেখা হয়। ওর বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া দরকার। আমার আর ভালো লাগছে না। ও আমার বেস্ট ফ্রেন্ড। না, এখনই ওর বাড়ি যাব আমি। এরপর হানু 2-6 না ভেবেই বানুর বাড়িতে যায়। আর বানুর মাকে বলে, আন্টি, আন্টি, বাড়িতে আছেন আপনারা? হ্যাঁ বাবা হানু, বলো। আন্টি, বানু কোথায়? ওর সাথে আমার অনেক দিন থেকে দেখা হয় না। আমার খুব চিন্তা হচ্ছে ওর জন্য। ও কখন আসে বাড়িতে? বাবা, তোমাকে আর কি বলবো, বানু তো সারাদিন বাড়িতেই থাকে না। বাড়িতে আসে সন্ধ্যায়। ওর চোখ কেমন যেন লাল হয়ে থাকে, কারো সাথে কোনো কথা বলে না। আমরা ওকে নিয়ে অনেক চিন্তায় আছি। কি হয়েছে কিচ্ছু জানি না আমরা। এসব কি বলছেন আন্টি? বৃদ্ধ বানর হানুকে নিয়ে সেই নৌকার কাছে যায়। বানুকে দেখে হানু চিল্লিয়ে ডাকতে থাকে, বানু, বানু, এই বানু, বন্ধু, আমার কথা শুনতে পাচ্ছিস? বানু রে! হানু বানুকে গলা ফাটিয়ে ডাকে, কিন্তু বানুর কান অবধি হাবুর ডাক যায় না। হানুর চোখ পড়ে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।